যখন আমি তোমার সঙ্গে ছিলাম, পৃথিবীটা যেন আমার কাছে এত সুন্দর কবিতা ছিল, আর তুমি ছিলে সেই কবিতার প্রতিটি শব্দ। কিন্তু তুমি চলে যাওয়ার পর সেই কবিতাটি খুঁজে পেলাম না, আর যা পেয়েছি তা শুধু কষ্টের পৃষ্ঠা। একা থাকার মাঝে কোনো শান্তি নেই, এটি কেবল একাকিত্বের মতো মনে হয় হারানোর পর। জীবনের প্রতিটি মুহূর্ত যেন আর আগের মতো নেই। তবে আমি জানি এই কষ্টও একদিন কোনো নতুন স্বপ্নে পরিণত হবে। তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, সেদিনও সূর্য যেন অন্ধকার হয়ে গিয়েছিল, আকাশও যেন আমার কষ্টের সঙ্গে মিশে গিয়েছিল। আমি জানতাম কিছু কিছু বিদায় কখনো ভুলে যাওয়া যায় না। তোমার চলে যাওয়ার পর আমি জানি না কেন, তবে পৃথিবীটা এত কঠিন হয়ে দাঁড়ালো। এক সময় আমি সব কিছু ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু সময় বুঝিয়ে দিয়েছে কিছু কিছু স্মৃতি মুছে ফেলা যায় না। ভালোবাসা যদি শুধু হাসির মধ্যে থাকতো, তবে জীবনের গম্ভীরতাটা কোথায় যেত? যখন তুমি চলে গেলে তখন বুঝলাম ভালোবাসার আসল রূপ হলো বেদনা, একাকিত্ব, শেষ না হওয়া অপেক্ষা। একা থাকার মাঝেও কখনো কখনো মনে হয় পৃথিবীটা এত বড়, অথচ এক মুহূর্তেও কেউ নেই পাশে, কেউ কোথাও নেই। কিন্তু সেই একাকিত্বেও যেন কোনো এক শান্তি লুকিয়ে থাকে, যা হারানোর পরে উপলব্ধি করা যায়। তুমি চলে যাওয়ার পর সেই একাকিত্বটাই যেন বড় হয়ে দাঁড়ালো। শুরুতে যেটি কষ্টের মতো মনে হয়েছিল, পরে মনে হলো হয়তো এটাই ছিল আমার জীবনের সঠিক সিদ্ধান্ত। তুমি চলে গেলে, কিন্তু তোমার স্মৃতির দুঃখটা রয়ে গেল। মাঝে মাঝে মনে হয় কেউ না হয় আমি তো একা থেকেও আবার নতুন কিছু খুঁজে পাবো। তবে এই পুরনো স্মৃতিগুলো সব সময় ফিরে আসে, এবং সেখানে বাসে কিছু কষ্ট, কিছু বেদনা। হ্যাঁ, আমি একা, কিন্তু কখনো মনে হয়েছে একাকিত্ব নিজের মধ্যে একটি অদ্ভুত শান্তি নিয়ে আসে। আমরা যখন কাউকে হারাই, তখন আমরা কিছু শিখি যা অন্যথায় সম্ভব হতো না। তুমি যখন চলে গেলে, আমার আকাশে যেন এক তীব্র বৃষ্টি নামলো, সব কিছু ভিজে গেল। মনে হলো আমি আর কখনো সূর্যের আলো পাবো না। তবে জানতাম এই বৃষ্টিতে আসবে আমার জীবনের নতুন বসন্ত। আমার মনের অন্ধকারে এক গভীর শূন্যতা ছিল, আর তোমার চলে যাওয়াতেই সেই শূন্যতা বড় হয়ে গিয়েছিল। আমি জানতাম তুমি চলে গিয়েও তোমার স্মৃতির বৃষ্টি এই শূন্যতাকে ভিজিয়ে রাখবে, এবং একদিন সেই শূন্যতায় কিছু নতুন দিগন্ত আসবে। তুমি চলে যাওয়ার পর আমি উপলব্ধি করেছি আমার ভিতরে অনেক কিছু ছিল, যে কষ্টগুলো মুছতে পারেনি, সেই কষ্টগুলো এখন আমার শক্তি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু হ্যাঁ, সব কিছুর শেষে এই কষ্টটাই ছিল আমাকে নতুনভাবে গড়ে তোলার মাধ্যম।